এটা হচ্ছে বান্দরবনের আসল ফিলিং। মাথার কাছ থেকে ঝর্ণায় পানি পড়তেছে আর আপনি শুয়ে আছেন। এত দূরে আসার পর এত সুন্দর ঝর্ণা দেখতে আসলেই ভালো লাগে। অনেক টিম মেম্বারদের পেছনে ফেলে আমরা 2-3 জন ঝর্ণায় ঝাঁপিয়ে পড়ি। আমরা আসার আগে বৃষ্টি হওয়ায় থাং কোয়ান ঝর্ণা তার আসল রূপ ফিরে পেয়েছে। এমনি সময় এই ঝর্ণার পানি এত ফোর্স থাকে না। দেখতেই পাচ্ছেন অনেক মজা করতেছি। আসলে এত দূর কষ্ট করে আসার পর এই সমস্ত ঝর্ণা দেখলে মনের সব দুঃখ দূর হয়ে যায় আর শারীরিক কষ্টও থাকে না। অস্থির। এই যে দেখুন, সবাই মজা করতেছি আমরা। সারাদিন ট্রেকিং করে আর ঝর্ণার পানিতে দাপাদাপি করে সবাই ক্লান্ত। পাশের চুলায় আমাদের রাতের খাবারের আয়োজন চলছে আর অন্যদিকে সবাই গানের আসরে ব্যস্ত। নিস্তব্ধ প্রকৃতির ভিতর আমাদের গানের আসর চলতে থাকে। পরের দিন সকালে উঠে থাং কোয়ানকে শেষবারের মতো দেখে নিচ্ছি আর এত সুন্দর প্রকৃতিকে স্মৃতির পাতায় লিপিবদ্ধ করে নিলাম। কিছুক্ষণের ভিতরেই আমরা রওনা দিব। আমরা যে সময় আসছিলাম ঝর্ণা দেখতে, সে সময়
আকাশ মেঘলা ছিল আর ঝিরিঝিরি বৃষ্টি ছিল, কষ্টটা অনেক কম হয়েছে। কিন্তু আজকেই হঠাৎ করেই আকাশ একদম উজ্জ্বল, রোদের তাপও প্রখর, খুব কষ্ট হচ্ছে, দেখেই বুঝতে পারছেন। এত কষ্ট হচ্ছে যে গায়ের পুরা গেঞ্জিটাই ঘামে ভিজে গেছে, কথা বলতে অনেক কষ্ট হচ্ছে। আসলে বান্দরবনে ট্রেকিং করা চারটিখানি কথা নয়, অনেক কষ্টের কাজ। যারা আসছে তারাই জানে যে কেমন কষ্ট হয়। এই সামনে একটা জুমঘর আছে, আমরা এখন এইখানে রেস্ট নিব। চলুন সামনে দেখা হবে আবার। আর কই সবাই নিচে? এখানে আসার পর এই জুমঘরের মালিক আমাকে কলা খেতে দিল এবং পানি দিল। আসলে এরা খুব ভালো, আমাদের অনেক সাহায্য করে। আর এখানে বসে রেস্ট নিচ্ছি, কেবল অর্ধেক আসছি আর অর্ধেক যেতে হবে। আমাদের গ্রুপের ম্যাক্সিমাম সবাই পিছনে আর কিছু লোক সামনে গেছে, আমি মাঝখানে রয়ে গেছি। তাহলে এর পরে দেখা হচ্ছে আবার। ওই নদীতে যেতে হবে আমাদের, এখন অনেক পথ, এরকম খারাপ পথ বেয়ে নিচে নামতে হবে। আরে দেখেন বান্দরবনের অপরূপ সৌন্দর্য। আসলে পাহাড়ি এলাকা এমনই একটা জিনিস যেখানে ক্যামেরায় কিছু বোঝা যায় না। পাহাড়ের সৌন্দর্য উপভোগ করতে হলে আপনাকে নিজ চোখে দেখতে হবে। পাহাড়ি পথ পাড়ি দিয়ে আমরা টোয়াইন খালের ঘাটে চলে আসছি। এখান থেকে আমরা আমতলি ঘাটে যাব, ওখানে আমাদের চাঁদের গাড়ি দাঁড়িয়ে আছে। এত কষ্ট করে আসার পরেও আমাদের শরীরে এনার্জির কমতি ছিল না। নৌকায়ও আমরা অনেক মজা করতে করতে গেলাম মেহেদি ভাইয়ের কল্যাণে। মেহেদি ভাই আসলে অনেক এনার্জেটিক একটা মানুষ।
আমি নৌকার একদম সামনে বসে প্রকৃতির সৌন্দর্য দেখতে থাকলাম। আঁকাবাঁকা টোয়াইন খাল, দুপাশে পাহাড় আর পাহাড়ি জনপদ দেখে আসলেই আমি মুগ্ধ। এক কথায় বলা যায়, প্রকৃতিকে যে ভালোবাসে, প্রকৃতিও তাকে কাছে টানে। দুচোখ ভরে দেখতে দেখতে কখন আমতলী ঘাটে এসে পৌঁছে গেলাম, টেরই পেলাম না। এখান থেকে আমরা গাইডের বাসায় যাব দুপুরের দাওয়াত খেতে। আমরা এখন বান্দরবন শহরের পথে। আমাদের জার্নি শেষ পর্যায়ে। আজ এ পর্যন্তই। সবাই ভালো ও সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।